আজকে গ্যাংটক থেকে এখন রওনা দিচ্ছি, 8:30 বাজে। আজকে গিয়ে মঙ্গান থাকবো। ওয়েদারটা খুব ভালো আছে, হোটেল ভালোই ছিল। এখন আমরা স্টার্ট করছি। এখান থেকে মঙ্গানের দূরত্ব প্রায় 55 কিলোমিটার। আশা করি দুপুর 1টার ভিতর মঙ্গান পৌঁছে যাব। সেখানে আমার হোটেল বুক করা আছে। আমাকে পারমিট নেওয়ার জন্য এক রাত্রি মাঙ্গান থাকতেই হচ্ছে। আমার এই মোটরসাইকেলটা আমার ছেলের নামে রেজিস্ট্রি করা, তার ফলে গ্যাংকক থেকে কোনো এজেন্টই পারমিট বানাতে পারবে না বলেছিল। নিয়ম হচ্ছে যে মোটরসাইকেল চালিয়ে যাবে তার নামে মোটরসাইকেলের রেজিস্ট্রেশন থাকতে হবে। যাই হোক, শেষ পর্যন্ত গ্যাংটকেরই এক এজেন্ট বলল মঙ্গন থেকে হলেও হতে পারে। সেই আমাকে মঙ্গনের এই এজেন্টের টেলিফোন নম্বরটা দিল। তারপর মঙ্গনের এজেন্টের সাথে টেলিফোনে কথা বলে সব পারমিটের ব্যবস্থা হয়ে গেল। তার জন্যই মঙ্গনে এক রাত্রি থাকতে হবে, না হলে গ্যাংটক থেকে লাচেনে একদিনই যাওয়া যায়। চার্জিংয়ের তারটা বারবার খুলে যাচ্ছে। এই জায়গাটার পয়েন্টটা মনে হচ্ছে একটু লুজ হয়ে গেছে। বারবার দাঁড়াতে হচ্ছে, আবার এটা লাগাচ্ছি। আর চার্জটা না লাগালে সেটা আবার প্রবলেম হয়ে যাবে। মঙ্গানের পর আর অ্যাকশন ক্যামেরা হেলমেটে লাগাতে পারবো না, কারণ তারপর আর আর্মির তরফ থেকে পারমিশন নেই। তার ফলে মঙ্গান টু লাচেন এবং লাচেন থেকে গুরুদাংমার লেকের কোনো ভিডিও আপলোড করতে পারবো না। এবার বড় রাস্তার থেকে আস্তে আস্তে ছোট রাস্তায় ঢুকে পড়ছি। এই রাস্তাটা গিয়ে সোজা লাচেন পৌঁছাবে এবং রাস্তার কোয়ালিটিও এখন আস্তে আস্তে খারাপ হতে শুরু করবে মনে হচ্ছে। মঙ্গনের রাস্তা শুরু হয়ে গেছে। রাস্তা যেমন সরু এবং রাস্তা খারাপও আস্তে আস্তে শুরু হবে। এখনো মোটামুটি ঠিকই যাচ্ছি। গত বছর এই রাস্তার উপরেই পড়েছিলাম আরও 8-10 কিলোমিটার, 8 কিলোমিটারের মতো যাওয়ার পরে। এবার দেখি সেই জায়গাটা সাবধানে ক্রস করতে হবে। এবার একা যাচ্ছি, একটু এই জায়গাতে ভয় করছে, দেখা যাক কি হয়। গত বছর এই জায়গাতেই পড়েছিলাম, তবে কাঁচা রাস্তা ছিল। এইবার দেখছি রাস্তা ঠিক হয়ে গেছে। পাকা হয়ে গেছে, সুতরাং কোনো অসুবিধা হয়নি। এই জায়গাটা খুব খারাপ ছিল আগে। 1 বছর আগে এসেছিলাম যখন পাথরে ভর্তি ছিল আর স্লিপ করে পড়ে গেছিলাম। সে কাণ্ড। তারপর ইঞ্জিন বন্ধ করতে, সুইচ অফ করতে ভুলে গেছিলাম। তারপরে ব্যাটারি ডিসচার্জ হয়ে গেছে। তারপরে ধাক্কা দিয়ে এটাকে
স্টার্ট করেছিলাম। এবার আমার সঙ্গে আমার ছেলে ছিল, তার জন্য এইসব ঝামেলায় কোনো প্রবলেম হয়নি। ওই ধাক্কাটা দিয়ে স্টার্ট করেছে, মানে আমি চালিয়েছি, ও ধাক্কা দিয়েছে পিছন থেকে দিয়ে স্টার্ট করে দিয়েছি। এবার দেখছি রাস্তা অনেক বেটার হয়ে গেছে, এখন পর্যন্ত তো খারাপ রাস্তাই পেলাম না। আর যেটা ছিল খারাপ আমার ধারণা এটা পিচ হয়ে গেছে। অনেক রাস্তা খুব খারাপ আছে, তো যেহেতু পিচ হয়ে গেছে তো কোনো অসুবিধা নেই। আমি একাই মোটরসাইকেল নিয়ে বেরিয়েছি ঠিকই, কিন্তু আমার স্ত্রীও আমি কলকাতা থেকে বের হওয়া দুদিন পর বাই এসি স্লিপার বাসে শিলিগুড়ি এসে সেখান থেকে গাড়ি করে গ্যাংটক, লাচেন, গুরুদাংমার লেক, লাচুন, 0 পয়েন্ট সব জায়গায় যাচ্ছে। ওর সাথে ওর ছোটো বোনও আছে। লাচেনে আশা করি আমাদের দেখা হবে। রাস্তা এখন একেবারেই ফাঁকা, দুই একটা গাড়ি আসা যাওয়া করছে। প্রাকৃতিক দৃশ্য তো অপূর্ব, এটা বলার নয়। রাস্তাটা সবচেয়ে বড় রাস্তা, এটা ভয় পাচ্ছেন। রাস্তা দেখছি এখন পর্যন্ত খারাপ রাস্তাই পেলাম, পুরোটাই ভালো লাগছে। যাই না আর ভাবছে কী হবে। এখনও প্রায় 40 কিলোমিটার বাকি আছে। লাস্ট 30 কিলোমিটার বাকি। এখন রাস্তা অনেক খারাপ আছে। লাস্ট 4-5 কিলোমিটার থেকে কন্টিনিউয়াসলি খারাপ রাস্তা। আমি তো আগামীকাল দুপুরে লাচেন পৌঁছাবো। আমার স্ত্রীও ওই দিনই গুরুদাংমার লেক দেখে এসে লাচেনে রাত্রিবাস করবে, তখন একবার দেখা হতে পারে। তারপর লাচুংয়ে ওদের সাথে দেখা না হলেও গ্যাংটকে নেমে অবশ্যই আবার দেখা হবে। ভালোর থেকে খারাপ রাস্তাই এখন বেশি পাচ্ছি। স্পিড 20 কিলোমিটারের বেশি দেওয়াই যাচ্ছে না। আবার ভালো রাস্তা শুরু হলো, দেখা যাক কতটুকু ঠিক আছে। ভালো খুব সুন্দর একটা জলপ্রপাত দেখতে পাচ্ছি, নামটা অবশ্য জানি না। এখানে একটু দাঁড়িয়ে রেস্ট নিলাম, রেস্ট নিয়ে তারপরে আবার রওনা হবো এখান থেকে।
খুব সুন্দর জলপ্রপাত, দারুণ। খুব খারাপ রাস্তা, আজও হচ্ছে। খুব খারাপ রাস্তা। ওরে সাবাস, প্রচণ্ড খারাপ রাস্তা শুরু হয়েছে। এই রাস্তা দিয়ে এখন যেতে গেলে অসুবিধা হচ্ছে, কারণ জল আর কাদা মিলে রাস্তাটা ভীষণ স্লিপারি হয়ে গেছে। তার ফলে যে কোনো সময় স্লিপ করে গাড়ি পড়ে যেতে পারে, এই সম্ভাবনাটা থাকছে। কিন্তু ড্রাই ওয়েদারে আমরা যখন আগের বার গেছিলাম তখন এতটা খারাপ লাগেনি, কারণ তো ড্রাই ছিল, ড্রাইয়ের মধ্যে শুধু পাথর ছিল। এবার পাথর সঙ্গে কাদা মিশে মানে খুব খারাপ অবস্থা রাস্তার। লাচেন থেকে গুরুদংমেরের দূরত্ব প্রায় 66 কিলোমিটার মতো। সময় সব মিলিয়ে 4.5 ঘন্টার মতো লাগবে আমার মনে হয়। রাস্তায় 2 জায়গায় চেকপোস্টও আছে, সেখানে আবার 30 থেকে 40 মিনিট সময় লেগে যায়। আসল কথা হচ্ছে মোটরসাইকেল চালাতে চালাতে ফটো তোলা মঙ্গনের পর আর হবে না, এটাই খুব খারাপ লাগছে। আমি দাঁড়িয়ে গেছি কারণ এই যে সামনে খুব কাদা দেখতে পাচ্ছি, তার মধ্যে দিয়ে যাওয়াটা খুব ডিফিকাল্ট। তার জন্য যে বড় গাড়িগুলো যায় তার চাকাকে ফলো করেই আমাকে যেতে হবে। সুতরাং আমি দাঁড়িয়ে আছি, গাড়িগুলো এই গাড়িটা বেরিয়ে যাবে, তারপরে আমি চাকা ফলো করেই এগিয়ে, আদারওয়াইজ কাদার মধ্যে পড়লে গেল অবস্থা, আর উপায় নেই। আরে বাবা কি অবস্থা, কোনোভাবে ক্রস করছি, আরেকটু আর এই উঠে গেলাম। যাক, এই যাত্রা বেঁচে গেলাম। বহুত খারাপ রাস্তা ছিল, সামনে খারাপ মনে হচ্ছে আরো। কতটা খারাপ না, কাজ হচ্ছে রাস্তার। তবে বৃষ্টি হওয়াতেই রাস্তাটার অবস্থা খারাপ হয়ে দুবারই ভাবটা এসে আমাদের এমনিতে এইসব রাস্তা কোনো কিছুই না। মাঙ্গান হোটেলে পৌঁছে গেছি দুপুর 1:30 নাগাদ। এই হোটেলের নাম হচ্ছে আগারওয়াল গুড্ডুস রেসিডেন্সি। এদের থ্রুতেই
এই পারমিটের সব ব্যবস্থা আমি করিয়েছি। হোটেলটা মোটামুটি ভালোই। তাদের সামনে একটা ছোট বারান্দা আছে, বারান্দার থেকে সামনের ভিউ খুব সুন্দর দেখা যায়। আজ 16 এপ্রিল সকাল 10:30টায় মঙ্গন থেকে রওনা দিয়েছি লাচেনের উদ্দেশ্যে। ওয়েদার খুব ভালো আছে। এখান থেকে লাচেনের রওনা দেওয়ার সময় হোটেলের সামনে আরেকজন বাইকারের সাথে আমার পরিচয় হয়। ওরা স্বামী স্ত্রী এক বাইকে করে রওনা দিচ্ছিল। ভদ্রলোকের নাম কৌশিক আর স্ত্রীর নাম রূপা। তারপর ওরাই প্রপোজাল দিল একসাথে আমি যেতে রাজি আছি কিনা। আমি বললাম অবশ্যই আমি রাজি আছি। তারপর সেখান থেকে আমরা একসাথেই ওইখান থেকে লাচেন অবধি গিয়েছি। ওদের দুজনকেই সামনে দেখা যাচ্ছে, অবশ্যই পেছন দিক থেকে। হাফ অফ দ্য ওয়ে আসার পর আমরা চা খাওয়ার জন্য এখানে দাঁড়িয়েছিলাম। জায়গাটা খুব সুন্দর জায়গা। প্রায় 20 মিনিট এখানে রেস্ট নিয়ে তারপর আমরা আবার রওনা দিই। আমরা দুপুর 1:30 নাগাদ লাচেন এসে পৌঁছে যাই। হোটেলের নাম হলিডে ইন, বেশ ভালোই, রাস্তার একদম উপরে। কাল আমরা গুরুদাংবার লেক রওনা দেব। আজ 17 এপ্রিল সকাল 6টায় লাচেন থেকে রওনা দিয়ে সকাল 10:30টায় গুরুদাংবার লেকে পৌঁছে গেছি। তবে লেকে ভাড়া ওঠার পথে বালিতে চাকা আটকে যাওয়াতে আমি মোটরসাইকেল থেকে একবার পড়ে গেছিলাম। তারপর আরও দুজন লোকের সাহায্যে মোটরসাইকেলকে বালির বাইরে নিয়ে এসে তারপর আবার স্টার্ট দিয়ে লেকে পৌঁছে যাই। এই 5 জন আমরা একসাথে লাচেন থেকে গুরুদাংবার লেক এসেছি। এই মোটরসাইকেল করেই আমি গুরুদাংবার লেক এসেছি। প্রায় 8 ঘন্টা আমরা লেকের পাড়ে ছিলাম। আমার শ্বাসকষ্ট হয়নি, তবে হাত পা যেন ঠিকমতো চলছিল না, মাথা একটু ঝিমঝিম করছিল। লেকের সৌন্দর্য ভাষায় প্রকাশ করতে পারবো না। গত শীতে যখন এসেছিলাম তখন লোক অনেক কম ছিল, এবার প্রচুর লোকজন দেখতে পাচ্ছি। আমি এখন লাচুং হোটেল থেকে রওনা দিচ্ছি জিরো পয়েন্টের দিকে। এখন বাজে সকাল কটা বাজে? সকাল বাজে 7টা। ঠিক আছে, ওয়েদার খুব ভালো আছে। টাটা। গুরুদাংবার লেক থেকে নামার সময় খুব সাবধানে মোটরসাইকেল চালিয়ে নেমেছি, কিন্তু ভালো রাস্তায় কিছুটা আসার পর হঠাৎ করেই মোটরসাইকেল আনব্যালেন্স হয়ে পাহাড়ের দিকে ধাক্কা মেরে আমি মোটরসাইকেল থেকে ছিটকে পড়ি, আর মোটরসাইকেল প্রায় 3 ফুট উঁচু কালভার্টের উপরে উঠে যায়। যাই হোক, আমার সেফটি গিয়ার লাগানো থাকায় শরীরের কোথাও কোনো আঘাত লাগেনি। আমি মাটিতে পড়ে যাওয়ার পর আমার পিছনে থাকা গাড়ি থেকে লোকজন নেমে আসে। তারপর 4 জনে মিলে মোটরসাইকেলকে উপর থেকে নামাই, এবং আশ্চর্য, মোটরসাইকেলও একেবারেই অক্ষত ছিল। একবারই মোটরসাইকেল স্টার্টও হয়ে গেল। কৌশিকরা আমার পিছনেই ছিল, ওরাও এসে গিয়েছিল, তাই আর কোনো অসুবিধা তারপর হয়নি। যাই হোক, তারপর আর কোনো অঘটন ঘটেনি। দুপুর 2:30টার মধ্যেই আমরা লাচেন ফিরে আসি। 18 এপ্রিল সকালে লাচেন থেকে আমি লাচুং চলে এসেছি। 19 এপ্রিল সকালে জিরো পয়েন্ট দেখার জন্য বেরিয়েছি। অপূর্ব সুন্দর জায়গা জিরো পয়েন্ট, তবে ঠান্ডা প্রচণ্ড ছিল, প্রচণ্ড হাওয়াও ছিল, যার জন্য বেশ কষ্ট হচ্ছিল।
আরেকটা কথা, 16 এপ্রিল সন্ধ্যাবেলা যথারীতি আমার স্ত্রীর সাথে দেখা করতে ওদের হোটেলে গিয়েছিলাম। ওরা ওদের প্রোগ্রাম মতো সকালবেলায় গুরুদাংমার লেক দেখে সন্ধ্যাবেলা লাচেনের হোটেলে পৌঁছে গেছিল। 19 এপ্রিল সকালে 0 পয়েন্ট ইয়াংথাম ভ্যালি দেখে লাচেনেই রাত্রিবাস করেছি। 20 এপ্রিল লাচুং থেকে গ্যাংটক গিয়ে নাইট স্টে করেছি। এখানে আমি আলাদা হোটেলে থাকলেও বিকেলবেলা রিনাদের হোটেলে দেখা করতে গিয়েছিলাম এবং অনেকক্ষণ এমজি মার্কেটেও ঘুরেছি। 21 এপ্রিল গ্যাংটক থেকে শিলিগুড়ি ফিরে এসেছি, সময় লেগেছিল 4 ঘন্টা। 22 এপ্রিল শিলিগুড়িতে নাইট স্টে করেছি। শিলিগুড়িতে আমরা সবাই একই হোটেলে ছিলাম। 22 সন্ধ্যাবেলা আমার স্ত্রী আর ওর বোন এসি নাইট সুপারে কলকাতা রওনা হয়ে যায়। 23 এপ্রিল সকাল 6:30টায় শিলিগুড়ি থেকে রওনা দিয়ে রাত 10:30টায় কলকাতা বাড়িতে পৌঁছে যাই। ফেরার পথে কৃষ্ণনগর থেকে কলকাতার রাস্তা খুব খারাপ ছিল। এবারের মতো মোটরসাইকেলে নর্থ সিকিম অভিযান এখানেই শেষ করছি। ভিডিওটা সবার পছন্দ লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দিও। টাটা, বাই বাই।